তুই নিচের দিকে তুলবি পরে তুলবি কিন্তু হ্যাঁ So second examination done. Hello, good morning everyone. Welcome back to my channel. Welcome back to my another vlog. And going to কোচবিহার গাড়িকে স্নান করাতে পরিষ্কার করাতে অনেকদিন হয়ে গেছে। শিটং গেলাম, তারপর থেকে এখনো অবধি ওটাকে ওয়াশ করানো হয়নি। আর একটা জিনিস, তাহলে ফুল করে দাও, অসুবিধা নেই। গাড়ির ওয়াইপারে জল শেষ। ওটা রিস্ট হোম আর গাড়ি একদম টাকাটাক ক্লিন হয়ে আছে, দেখলেই বোঝা যাচ্ছে একদম ফিনিশড পলিশ করা। আর এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, গাড়িতে যে প্রবলেমগুলো হয়েছিল। এখন একটু আমরা মজদুরগিরি করবো। আমরা পরে তুলবি কিন্তু তখন আমরা থাকলে পরে জল টুল লাগছে কিনা তোমাকে কে বললো? আসো, মেন হিরো আমাদের। ছেড়ে দেওয়া ভেতর থেকে যা বেরোক বেরোক। সো দিস ইজ আওয়ার নিউ ফ্রিজ হায়ারের। সামথিং কী সব ডিসক্রিপশন দেওয়া আছে, কেউ দেখতে চাইলে জানতে চাইলে পজ করে পড়তে পারো। অ্যান্ড এটা একটু উল্টো ধরনের ফ্রিজ, এখানে নর্মাল ফ্রিজের কম জায়গা, যেটা বেশি বেটার। অ্যান্ড এগুলো কিছু সেন্সার লাগানো আছে, এতগুলো কম্পার্টমেন্ট আছে। এটা সবজি রাখার বক্স, এদিকে ম্যানুয়াল, আরও কী সব আছে। অ্যান্ড আফটার দ্যাট এটা হচ্ছে গিয়ে ডিপ ফ্রিজ, ওটা আইস বক্সটা ওখানে রাখা। অ্যান্ড এটা একটা নতুন ধরনের ব্যাপার সেবা যে ডিপ ফ্রিজ নিচ্ছে, অ্যান্ড এটা উপরে। তো ফাইনালি অনেকদিন পর বাইরে থেকে বেরোলাম। অ্যাকচুয়ালি এক্সাম চলছিল, যার জন্য আর বেরোয়া হচ্ছিল না। আজকে ওয়েদারটা ডাল, যার জন্য তেমন বেশি দূর যাওয়া পসিবল হবে না। আর পেছনে রাজদীপ আছে, একটু বেরোলাম চল। আর দেখি এখন কয়েকটা কাজ আছে, সেই কাজের জন্যই বেরোলাম। আর যার জন্য একসাথে না বেরিয়ে আমি আমার বাইক আর রাজদীপ স্কুটি নিয়ে বেরোলো। রাস্তাঘাটে ভালোই লোক, কালকে যেহেতু 15 আগস্ট, তখন ভিডিওটা সকাল 10টার সময় ঠিক পেয়ে যাবে। তার জন্য হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে টু অল অফ আস। আর যেটা বলছিলাম লাস্ট ব্লগে, যে গেইন ইন প্যারেড গ্রাউন্ড, এখানে আছে কিছু আমার বন্ধু বান্ধব, সাথে দেখা করতে আসলাম। এখন কোথায় তো জানি না, আইটেমগুলো কই বা কে জানে। শহরে জানটা অবশ্যই, এটাই তো মজা। এই প্রিমিয়াম ওর ভাগ্যে কত পোস্টার পাইছে, সব সেম না। এদিকে পুরোনো গেমের চর্চা চলছে, একটা গেম খেলতেছে। আর এই ক্ল্যাশ অফ ক্ল্যান্স, এমসিওসি আর মোবাইল লেজেন্ডস, মাঝখানে পাবজি খেলি না আমরা। মনে হচ্ছে কেবল পাইছিল পোস্টার, আমাদের সবার মাথা খারাপ। ও কেবল পাইতো, কেবল এখন তখন গেমের চর্চা চলছে কমপ্লিটলি। খাওয়া দাওয়ার পরে রিপ্লাই দিস? হ্যাঁ, সে আমি রিপ্লাই দিই, খেলার হলে আমি রিপ্লাই দিচ্ছি না। ঠিক আছে, আগাই। তো সৌরভকে ড্রপ করে দেখে শুনে যাওয়া উচিত। টাইম টু গো হোম। আর বাই দ্য টাইম তোমরা এই ব্লগ দেখছো, ততক্ষণে আমি রাইডে বেরিয়ে যাবো, ইন্ডিপেন্ডেন্স ডে রাইডে। কোথায় যাচ্ছি সেটা এখনও ফিক্স হয়নি। আমি লাইক কাছে পিঠেই কোথাও যাব, বেশি দূর না, আরও বাকি রাইডার্সদের সাথে যাব। তো সেটার জন্য তো নেক্সট ব্লগ অবধি ওয়েট করতে হবে। সো এই ব্লগটাকে শেষ করার সময় চলে এসে একেবারে শর্ট আর সিম্পল ব্লগ, কারণ কালকে এক জায়গায় যাওয়ার আছে, যেটা প্রিভিয়াস ব্লগে বলেছিলাম। আর নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, যাতে সবাই আমার নেক্সট ব্লগটি দেখতে পারে। কমেন্ট করো তোমাদের থটস, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করো কালকে লাইভ আপডেটসের জন্য @photogenic life। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে এমনই কোনো এক ব্লগে।